সাউন্ড কোয়ালিটি কেমন আসতেছে আই ডোন্ট নো। এটা আমাদের গ্রাম, আমার জন্ম এই গ্রামে। এসএসসি পর্যন্ত আমার পড়াশোনা এখানে, বাট তারপর পড়াশোনার কারণে আমার অন্য জায়গায় মুভ করতে হয়েছে, বাট বাসা এখানেই ছিল। সো এই যে আমার প্রাইমারি স্কুল। এই যে সিয়াম, সিয়াম ক্যামেরাতে তুই ভিডিও হচ্ছিস, বল তোর নাম কি? সিয়াম। কোন ক্লাসে পড়োস? কোন ক্লাসে পড়োস? 7 এ। বাড়ি কোথায়? হ্যাঁ, ঠিক আছে। এই রোড দিয়ে হচ্ছে আমার হাই স্কুলের যাওয়া যায়, সামনেই হাই স্কুল মাদারতলি বাজার মজুদিয়া উচ্চ বিদ্যালয়। কি রাফি, কেমন আছো? তেল শেষ। This is our village. গ্রাম শেষ হলো, এটা নতুন গ্রাম মাদারতলি, আগেরটা ছিল কাজীকান্দি। এখানে নতুন একটা হাসপাতাল হয়েছে প্রস্তাবিত, কার্যক্রম কিছুটা শুরু হয়েছে। এই যে আমাদের বাজার মাদারতলি, আর এই ডান পাশেই হচ্ছে আমাদের হাই স্কুল। এই যে এটা হচ্ছে আমার হাই স্কুল, আমি এখান থেকে পড়াশোনা করেছি। এইটা আমাদের খেলার মাঠটা, এখানে প্রচুর খেলাধুলা করেছি। ভালো আছেন? এদিক দিয়ে হচ্ছে মতলব, এদিক দিয়ে নাওরি বাজার। This is our high school. এটা তো আমাদের হাই স্কুল। শৈশবের অনেক স্মৃতি, শৈশব বলতে কি আমার লাইফের অনেক স্মৃতি এই গ্রামের সাথে, এই স্কুলের সাথে। এই রাস্তাটা অনেক বাজে ছিল, লাস্ট কত 2 বছর 3 বছর হবে এই রাস্তাটা পাকা হয়েছে। এখন খুবই আরামে এই রাস্তায় চালানো যায়, বাট একটা সময় ছিল বিশেষ করে বর্ষাকালে এই রাস্তার কয়েকটা জায়গায় এত বাজে অবস্থা ছিল, ইভেন হেঁটেও যাওয়া যেত না। ইভেন কারেন্ট আসছে, এটাও খুব বেশি দিন না, কয়েক বছরের ঘটনা। নাসির মামু কই গেছিলেন? এখানেই ভিডিও হচ্ছে, দেখা যাচ্ছে আপনাকে? হ্যাঁ ঠিক আছে, পরে দেখাবো না। আমাদের মসজিদ, আর এই যে আমাদের প্রাইমারি স্কুল। আমরা যখন পড়ছি ওই স্কুলটা, দেখো তো এটা দোতলা বিল্ডিং হয়েছে। এটা হচ্ছে আমাদের মোস্ট কি বলে আড্ডাখানার জায়গা। রিয়াদ, হ্যাঁ তোকে দেখা যাচ্ছে, হাই দে হাই। লজ্জা পাচ্ছিস? ঠিক আছে, এই যে এটা হচ্ছে আমাদের বাসা, এই রোড দিয়ে একটু সামনে পাবে। এদিক দিয়ে সোজা গেলে হচ্ছে দিগলি পার, তারপর হচ্ছে নাওরি বাজার, দেন এদিক দিয়ে আনন্দবাজার হয়ে মোহনপুর, একলাসপুর ওইদিকেও যাওয়া যাবে।
Oh. না সমস্যা নেই Good shot.